মোবাইলের কথা ডাবল ডাবল শোনা যায়। এই সমস্যার 100% সমাধান কীভাবে করবেন এই ভিডিও থেকে জানতে পারবেন। অনেক সময় দেখবেন আপনার ফোনে কারোর সাথে কথা বলতেছেন, অথচ কথা ডাবল ডাবল শোনা যাচ্ছে। হয়তো আপনি ডাবল ডাবল শুনতে পাচ্ছেন, অথবা আপনার কথা যে শুনতেছে সে ডাবল ডাবল শুনতে পাচ্ছে। এরকম সমস্যা থেকে থাকলে কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের ফোনের কথা ডাবল সাউন্ড শোনা যায়, এই সমস্যা কীভাবে সমাধান করবেন। সেই জন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে সেটিংস আছে সেটিংসটি ওপেন করে নেবেন। আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে আপনাদের ফোনের যে সাউন্ড সেটিংসটি আছে, আপনার ফোনের সাউন্ড সেটিংসটি ওপেন করবেন। যখন সাউন্ড সেটিংস ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট। আপনি এখন এখান থেকে ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট এই সেটিংসটি ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে নিচের দিকে যে দেখতে পাবেন অ্যাবভ 16 ইয়ার্স ওল্ড, এটা সিলেক্ট থাকা অবস্থায় এই সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে লেফট সাইড অ্যান্ড রাইট সাইড এই দুই সাইডে টিক চিহ্ন দেওয়া আছে কিনা অবশ্যই দেখে নেবেন। যদি টিক চিহ্ন দেওয়া না থাকে তাহলে কিন্তু দেখা যাবে কম বেশি কথা শোনা যাবে, এক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই টিক চিহ্ন দেওয়া আছে কিনা এটা দেখে নেবেন এবং টিক চিহ্নটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে আপনাদের ফোনের যে ফোন সেটিংস আছে সেটা সেটিংসটি ওপেন করবেন। আপনার ফোনে অ্যাপ সেটিংস অথবা অ্যাপ ম্যানেজমেন্ট সেটিংস থাকতে পারে। যে সেটিংস থাকে এখান থেকে আপনার ফোন থেকে অ্যাপ সেটিংস অথবা অ্যাপ ম্যানেজমেন্ট সেটিংসটি এখন ওপেন করবেন। ওপেন করলে আপনাদের ফোনে যতগুলো অ্যাপস আছে সব দেখাবে। এখান থেকে আপনি ফোন খুঁজে বের করবেন। যেখানে ফোন থাকে এখান থেকে ফোন খুঁজে বের করবেন। করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি একটু নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ, আপনি এটা ওপেন করবেন। এখান থেকে ক্যাশ মেমোরিটি একবারে ক্লিয়ার করে দিবেন। এখান থেকে আপনার এই ক্যাশ মেমোরি ক্লিয়ার হয়ে গেলে এখান থেকে আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই ওপেন করবেন। করার পর এখান থেকে দেখবেন এই ব্যাকগ্রাউন্ড ডেটার যে অ্যানেবল বাটন, এটা যদি আপনার অন না থাকে অবশ্যই অন করে দিবেন। এই কাজটি করা হয়ে গেলে আপনাকে আর একটি কাজ করতে হবে। সেজন্য আপনার ফোনের যে সিস্টেম সেটিংস আছে, আপনাদের ফোনের এই সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। তাহলে এখান থেকে রিসেট অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই রিসেট অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে আপনি এই রিসেট অপশান ওপেন করবেন, এখান দেখতে পাবেন রিসেট অল সেটিংস। এখান থেকে ক্লিক করলে এখান থেকে রিসেট অল সেটিংসের মূল ইন্টারফেস আসবে। এখান থেকে রিসেট অল সেটিংস করলে আপনার ফোন থেকে কোনো কিছু ডিলিট হবে না, শুধু আপনার ফোনের সেটিংসটা নতুনের মতো হবে। অর্থাৎ নতুন মোবাইল যেভাবে কিনেছিলেন সেটিংসগুলো কিন্তু সেরকম হবে। সেজন্য এখান থেকে রিসেট অল সেটিংসের উপর ক্লিক করবেন। আপনার ফোন বন্ধ হয়ে চালু হবে এবং আপনার সেটিংসগুলো সবগুলো ঠিক হয়ে যাবে। তার পাশাপাশি দেখবেন যে আপনার ফোনের সাউন্ড ডাবল ডাবল শোনা যাচ্ছে, এই সমস্যাও সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।